হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফুড ফিউশন বাই ফাতিমা। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি তৈরি করতে চলেছি। আজকে তৈরি করে দেখাবো সিট রুটি অথবা চিটা পিঠা। খুব সহজে কিভাবে তৈরি করা যায়, তো চলুন শুরু করি। চিটা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে প্রায় 2 কাপের মতন পানি নিয়ে নিচ্ছি, আর পানির ভিতরে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। এবার পানির সাথে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করছি প্রায় 1.5 কাপের মতন শুকনা চালের আটা। এই চালের আটাটা 2 থেকে 3 বারে মেশাতে হবে। একবারে সব চালের আটা দিয়ে দেওয়া ঠিক হবে না, তাহলে ব্যালেন্স করতে অসুবিধা হবে। 2 থেকে 3 বারে মিশিয়ে নিলে এটা ব্যালেন্স করতে খুব বেশি সুবিধা হবে। খুব ভালোভাবে মেশাতে হবে। প্রথমে যে চালের গুঁড়াটা দিয়েছি সেটা মিশিয়ে নেওয়ার পর এটার সাথে অ্যাড করছি এবার বাকি চালের আটা যেন শুকনা থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। একটু ভালোভাবে মেশাতে হবে যেন চালের আটার ভেতরে কোনো রকম দলা বা লাম্প সৃষ্টি না হয়, তাহলে পিঠাটা তৈরি করার সময় ভেতরে দলা দলা থেকে যাবে। ব্যাটারটা তৈরি করার পরে এটার কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম। এখন চুলায় একটা তাওয়া গরম হতে দিয়েছি। তাওয়া বা ফ্রাই প্যান যে কোনো একটা নিলেই হবে। তার ভেতরে একটু তেল ব্রাশ করে নিতে হবে যেন পিঠাটা নিচের দিকে না লেগে যায়। তারপর ওই গোলার ভেতরে হাত ডুবিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠা বা রুটি তৈরি করতে হবে। পিঠা বা রুটিটা ছিটিয়ে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে প্রতি ড্রপের সাথে যেন প্রত্যেকটা ড্রপের একটু কানেকশনটা থাকে। তারপরে 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো অপেক্ষা করলেই দেখা যাবে উপরের পাটটা একটু ড্রাই হয়ে আসছে। তখন একটা হাতা বা খুন্তির সাহায্যে এভাবে ফোল্ড করে তুলে নিতে হবে। প্রসেসটা খুবই সহজ। এটা আমি ফোল্ড করে তুলে নিচ্ছি, আর এরপর আপনাদের সুবিধার জন্য আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি একটা ফ্রাই প্যানে, আর এরপর আবারও ওই গোলার ভিতরে হাত ডুবিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে প্রতিটা ড্রপের সাথে যেন কানেকশন থাকে, না হলে কিন্তু ছিট রুটি বা চিঠা পিঠাটা হবে না। এটার বিশেষত্ব এটাই। আর এটা তৈরি করার সময় আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে তাওয়া অথবা ফ্রাই প্যান নেবেন সেটা যেন সাইজে একটু বড় হয়, তাহলে চুলা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। খুব সহজ, খুবই অল্প সময়ে মাত্র 2 থেকে 3টা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই সিট রুটি, চিটা পিঠা অথবা চিটা রুটি, যেটাই বলুন না কেন। হাঁসের মাংস, গরুর মাংস কিংবা মুরগির মাংস, সকালবেলায় গরম গরম এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর এমন সুন্দর সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।